হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো। তো প্রতিদিন তো আমি টপিক একটু অন্যরকম নিয়ে আসি, বাট আজকে কিন্তু একটু ব্যতিক্রম টপিক নিয়ে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখো, ভিডিওটি শুরু করার আগে একটু বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, যাতে কি হয় তোমাদের জন্য তো এত কষ্ট করে ভিডিও তৈরি করি আমি, তো এতে আরো উৎসাহ বাড়ে ভিডিওতে একটু লাইক পাওয়ার জন্য। তাহলে দেখো, বেশি কথা বাড়াবো না, আমরা টপিকে ফিরে যাই। দেখো, আমরা তো অলরেডি লেটার অর্থাৎ অ্যালফাবেট গুলো শিখে এসেছি। প্রত্যেকটা অ্যালফাবেটের একটি একটি নাম রয়েছে নির্দিষ্ট, এই নামগুলো আমরা জানি, কিন্তু এগুলো যখন আমরা শব্দে বা বাক্যে ব্যবহার করব এর উচ্চারণগুলো কিন্তু একটু ব্যতিক্রম হবে। তো আজকে আমরা সেই সাউন্ডগুলো অর্থাৎ উচ্চারণগুলো শিখবো, যে প্রত্যেকটা অ্যালফাবেটের উচ্চারণ শব্দে ব্যবহার করলে এর উচ্চারণটা কি হয়। তাহলে চলো শুরু করছি। ফার্স্ট লেটার এ। এর উচ্চারণ কয়েক ধরনের হতে পারে, যেমন এ, অ, আ, আ। এটা একটু কম টান, এবং যখন বলবো এটা একটু দীর্ঘ টান হবে। যেমন দেখো, আবার পড়ছি, দেখো এ, অ, আ, এ। বি এর উচ্চারণ ব, ব। সি, ক, শ। যেমন ক্যাট, সি এর উচ্চারণে ক্যাট, ক। ঠিক আছে। ডি, ড, ডি, ড, ডগ। ঠিক আছে, ডগ। ই, ই এর উচ্চারণ হবে এ, ই, ই, আ। ই এর উচ্চারণটা একটু কম সময় হবে এবং দীর্ঘ এর উচ্চারণটা একটু দীর্ঘ হবে, এ, ই, ই, আ। এফ এর উচ্চারণ ফ, এফ, ফ। জিতে গ, জ, গ, জ। যেমন গট, গট। ঠিক আছে। এইচ, এইচ এর উচ্চারণ হবে হ, এইচ, হ। আই, ই, ই, আই। ঠিক আছে। জে, জ, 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 জ। কে, ক, কে এর উচ্চারণ হবে ক। এল, ল, এলে, ল। এম, ম, এম, ম। এন, ন, এন, ন। ও, অ, ও, আ, উ, অ, ও, আ, উ। দেখো, ও এর উচ্চারণ কিন্তু একাধিক রকমের হতে পারে। ঠিক আছে। পি, প, পি, প। কিউ, ক, কিউ, ক। আর, র, আর, র। এস, স, ছ, স, ছ। টি, ট, টি, ট। যেমন টপ। ঠিক আছে, টপ একটা শব্দ, কিন্তু এর উচ্চারণটা দেখো, টি এর উচ্চারণ কিন্তু ট হিসেবে এখানে ধরা হয়েছে। ইউ, আ, উ, ইউ, আ, উ, ইউ। ইউর উচ্চারণটা কি হয়? যেমন আমব্রেলা, এখানে কিন্তু আ হিসেবে ব্যবহার হয়েছে ইউর উচ্চারণটা। ভি, ভ, ভি, ভ। ডব্লিউ, ও, ও, আ। যেমন ওয়াচ, ওয়াচ, ও। এটা কিন্তু এখানে ধরা হয়েছে। এক্স, এক্স, ক, অন্তস্তীয়। এখানে কিন্তু একাধিক রকমের এই ওয়ার্ডগুলো কি, এই অ্যালফাবেট গুলোর কিন্তু অনেক ধরনের উচ্চারণ ধরা হয়েছে। ওয়াই, অ, ই, আই, অ, ই, আই। জেড, জ, জেড, জ। তাহলে চিলড্রেন, আশা করি তোমরা এই উচ্চারণগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো তাহলে বাচ্চারা, আশা করি সবাই সুন্দরভাবে ক্লাসটি বুঝতে পেরেছো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।